My dear viewers, আমি ইমরান ইংলিশ লার্নিং এর আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সামনে তা হচ্ছে একটা লেকচারকে কিভাবে সুন্দরভাবে ডেলিভার করা যায় এই বিষয়গুলো আমি এই লেকচারে আপনাদেরকে বলতে চেষ্টা করব কারণ শ্রোতাদের সামনে আমরা বিভিন্ন ধরনের লেকচার সাধারণত ডেলিভার করে থাকি আর এই লেকচারগুলো কোন ধরনের রুলসগুলো ফলো করে আমরা ডেলিভার করব এবং সেই লেকচারগুলোকে কিভাবে শ্রোতাদের সামনে ইফেক্টিভ করে দেব আজকের এই লেকচার আমি আপনাদেরকে দেখাবো একটা লেকচারের কতগুলো রুলস ফলো করে সেটাকে স্ট্যান্ডার্ড মানের সেটা তুলে ধরা যায় শ্রোতাদের সামনে এবং কিছু লেকচার হিসেবে আপনি কীভাবে শ্রোতাদের সামনে আপনার আপনার লেকচারকে অ্যাট্রাকটিভ করে তুলবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আর মূল বিষয় হচ্ছে এই লেকচারের প্রথম পার্টটা আমি পুরোটাই ইংলিশে করব এবং সেকেন্ড পার্টটা আমি বাংলাতে সেই ইংলিশগুলো বুঝিয়ে দিতে চেষ্টা করব আর এটা এই কারণে করা কারণ যেহেতু আমার এই লেকচারগুলো বেসিক্যালি সবগুলো প্রায়গুলোই সবগুলো বলবো না প্রায়গুলো যেহেতু ইংলিশের উপর তো হিসেবে ইংলিশটাকে কীভাবে আপনারা দ্রুত অ্যাকুইজিশন করতে পারেন সেটার কথা সেই কথা চিন্তা করেই কিন্তু আমার এই টিউটোরিয়ালগুলো করা তো সেই ক্ষেত্রে আমি লেকচার প্রথম অংশটা ইংলিশে এবং পরবর্তী অংশটা বাংলায় দিতে চেষ্টা করব তো আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন তাহলেই ভালো একটা আউটপুট পাবেন আশা রাখা যায় তো আচ্ছা আপনারা সবাই দেখতে থাকুন কীভাবে লেকচারটা আমি দিচ্ছি এবং কীভাবে এখান থেকে আপনারা ভালো একটা আউটপুট পাবেন তো খুব মনোযোগ সহকারে দেখুন তো চলুন আমরা লেকচারটা শুনে আসি Assalamualaikum, all of my dear viewers, I am Mohammad Imran. Today my topic, how to deliver a lecture in front of audience or before audience. Especially today topic is very important for all of us because most of we try to speak out or try to deliver a lecture before audience or in front of audience. For this reason, I have written all of the rules whatever needed to deliver a lecture on board. You can see this one. So I'm going to describe all of these rules, how to deliver a lecture to your audience or to your people. For this reason, you need to follow the four rules. I have already written all of these four rules. One is the starting, another one is the topic, third one is the description, and fourth one is the ending. That means a lecture are divided, a lecture is divided into four parts. All of this already I have written on board, you have already seen. You should follow at first the starting. How to start a lecture you need to know to make your lecture effective or to attract to your audience. Like this way you can start your lecture. At first I would like to thank my honorable teacher to give an opportunity to say on coronavirus. This is one kind of the way you can follow many ways. With the due respect, I would like to thanks any way you can start. For this reason, I have given the one of the rules. You can follow this one that would be effective to your listener or to your audience. After that, you should say the topic, what topic you are going to deliver lecture. After that, you should follow that one. Suppose this topic we can get from this topic. Today topic is coronavirus. Coronavirus is the pandemic virus at present. So for this reason, I am going to talk on coronavirus after telling all of the rules. So you can say today topic is coronavirus. After then, you should go to description. Description is very important to you because you have to divide your description into thrice part. One is the positive, another one is the negative, and third one is the solution. After that, you should go at the last part of your lecture. That one is ending. That means this is the ending. That's all about my lecture for the time being. Again, thanks all of my patients, audience to hear my lecture for a long time. By this way, you can end your lecture very easily. So now I am going to deliver a lecture on coronavirus, how to by following these four rules. Let's start. Thanks my honorable teacher to give an opportunity to say something about coronavirus. This is the one kind of the way to start a lecture on coronavirus. Suppose I am taking another one, I am following my lecture. At first I would like to thank my honorable teacher to give an opportunity to say something about my topic or about the topic of coronavirus or about the coronavirus. Anyone you can say anyway. After then I am going to the topic. Today topic is coronavirus. Now I am going to description. Today topic is coronavirus. Coronavirus is a non-virus and the pandemic virus all over the world. Virus affected people are died. For the reason of virus, because it is very dangerous virus for all kinds of the people, and it has already spread all over the world. It has
in spite of negative side, it has lot of positive side. If we say it, for the reason of virus, many people, those who are involved themselves in different types of illegal relationship, wrongdoing, sexual relationship, free will, drinking, exploitation, corruption, bribe taking, such type of the sins already has gone down, and they prevented themselves and keep away from these types of the wrongdoing and sins. By this sense, we can say this is the positive side of coronavirus, and the reason of coronavirus, we have got the purification among the people. Also, this positive side, it has also the negative side. We have already seen many people has already died for the reason of coronavirus or for the sake of coronavirus. And the coronavirus already spread all over the world, and many people affected in coronavirus, and above 1 lakh people already died for the reason of coronavirus. Especially the European countries and American countries have been suffering a lot in for the reason of coronavirus. It started from Wuhan in China 2019. Of that time it was not dangerous, but at present it is too much dangerous to the people for this reason. That is why the lockdown process is going on all over the world. That is for that reason. People cannot go out to buy or anything for their necessary or for their daily needs. As a result, it is very very tough to them to lead their life properly, especially, and for this reason they are feel boring at home. As a result, they can take different types of the, as a result, the possibility of the coronavirus, those have also the possibility of the coronavirus, they are going, and they have been sent to quarantine. This is very bad effect for them also. In spite of this negative side, we can take many steps against coronavirus to save us. Like we can wear gloves and masks to protect us from coronavirus, and we can also stay home to protect from coronavirus, because no medicine yet invented on coronavirus. For this reason, we can stay home and save us from coronavirus. By this way, we can save us, and also we can take different types of the medicine, and we can take the suggestion from doctors, and we can pray to Almighty to get rid of from this type of the virus, and dangerous virus especially. By this way, we can take solution, and we can get rid of coronavirus, and we will see the bright things is waiting for us. And by this way, you can take the solution and you can get rid of coronavirus. This is the point of view for all of us. That's all about the coronavirus. That's all for the timing about the coronavirus. Again, thanks all of my dear listener to hear my lecture for a long time. আচ্ছা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, আমি ইংলিশে এই লেকচারটা দিলাম কিছুক্ষণ আগে। তো এই লেকচারটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে, কারণ বর্তমানে যেহেতু আমরা করোনাভাইরাস সাফারিং করছি, তো এভাবে সব নর্মালি সাধারণত আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করছি তা হচ্ছে নর্মালি আমরা কিভাবে একটা লেকচার ডেলিভার করব কোন শ্রোতাদের সামনে, অথবা সেটা লোকদের সামনে অথবা ভিউয়ারদের সামনে। সাধারণত আমরা শ্রোতাদের সামনে কিভাবে একটা লেকচার ডেলিভার করবো, এটাই ছিল আমার টপিক। তো এই টপিকের উপর ডিপেন্ড করে আমি কিন্তু অলরেডি চারটা রুলস অলরেডি লিখেছি বোর্ডের উপর। দেখুন, চারটা রুলস লিখেছি। রুলস নাম্বার 1 হচ্ছে স্টার্টিং, রুলস নাম্বার 2 আমরা দেখতে পাচ্ছি টপিক, রুলস নাম্বার 3 ডেসক্রিপশন, রুলস নাম্বার 4 হচ্ছে ইন্ডিং। এই চারটা রুলস আমরা দেখতে পাচ্ছি। এই চারটা রুলসের মধ্যে নর্মালি আপনাকে যে টপিকটা দেওয়া হবে সেই টপিকের উপর ডিপেন্ড করে আপনি সাধারণত কথাগুলো বলবেন। আর নর্মালি স্টার্টিংটা কিভাবে করবেন সেটা হচ্ছে, প্রথমে আপনি বলবেন, ফার্স্ট আই উড লাইক টু থ্যাংকস মাই অনারেবল টিচার টু গিভ অ্যান অপরচুনিটি টু সে সামথিং অন করোনা ভাইরাস অর কোভিড-19। আফটার দেন আপনার টপিকটা বলবেন, টুডে মাই টপিক ইজ করোনা ভাইরাস। আফটার দেন আপনি ডেসক্রিপশনটাকে তিনটা পার্টে ভাগ করবেন, একটা হলো পজিটিভ, আর একটা হচ্ছে নেগেটিভ, আর একটা হলো সলিউশন।
অলরেডি আমি করোনা ভাইরাস টপিক নিয়েছি। করোনা ভাইরাস বলতে গিয়ে আমি বলেছি করোনা ভাইরাস হলো খুব ডেঞ্জারাস একটা ভাইরাস, যেটা উহানের চায়নায় 2019 স্টার্ট হয়েছিল এবং এই ভাইরাস এফেক্টেড পিপল অনেকে মারা গিয়েছে এই ভাইরাসের কারণে, এবং এই ভাইরাসটা খুব ডেঞ্জারাস রূপ লাভ করেছে আর প্রেজেন্টে, যার ফলে লকডাউন প্রসেস সারা পৃথিবীতে চলছে এবং মানুষ তাদের জনজীবনে অতিষ্ঠ হয়ে গেছে। যাদের এই ভাইরাস পসিবিলিটি সম্ভাবনা দেখা দিচ্ছে তাদেরকে কোয়ারেন্টাইনে পাঠানো হচ্ছে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। তারপরেও কিন্তু ইনস্পাইট অফ দিস এটার কিন্তু অনেক পজিটিভ সাইডও আছে, যার ফলে এখান থেকে বিভিন্ন মদ জুয়া ইলিগাল রিলেশনশিপ এবং ড্রিঙ্কগুলো ড্রিঙ্কসগুলো এগুলো সাধারণত দূর হয়ে গেছে, এবং এক্সপ্লয়টেশন শোষণ অবিচার এবং বিভিন্ন ধরনের করাপশন এগুলো সাধারণত দূর হয়ে গেছে পৃথিবী থেকে, এগুলো অনেকটাই কিছুটা হলেও পৃথিবী থেকে দূর হয়ে গেছে, বলতে অনেকটাই দূর হয়ে গেছে, যা আমাদেরকে খুব শান্তি দিচ্ছে। এছাড়াও এই ভাইরাসের আসলে কীভাবে আমরা সলিউশনে যাবো, এই ভাইরাস সলিউশন করার জন্য নর্মালি সাধারণত বিভিন্ন ধরনের স্টেপ নেওয়া হতে পারে, তার মধ্যে ক্লিননেসটা খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে ওয়্যার করা, গ্লাভস পরা, হাতের মধ্যে গ্লাভস পরা, মুখে মাস্ক পরা এবং বাসায় থাকা এবং ডাক্তারের পরামর্শ নেওয়া, অবশ্যই অলমাইটি আল্লাহর কাছে দোয়া করা, এইভাবে কিন্তু আমরা এই ভাইরাস থেকে সুরক্ষা পেতে পারি, যেহেতু এটার এখনও কোনো ঔষধ আবিষ্কার হয়নি। তো এইভাবে সাধারণত বলার পরে বলবেন এই সময়ের জন্য এই লেকচারটাকে এতটুকুই, তারপরে একটা থ্যাংকস এন্ডিং টাইপের এন্ডিং এভাবে দ্যাটস অল অ্যাবাউট মাই লেকচার ফর দ্য টাইমিং, এই সময়ের জন্য আমার লেকচারটা এতটুকু, তারপরে আপনি ধন্যবাদ দেবেন, থ্যাংক এগেন থ্যাংকস অল অফ মাই পেশেন্ট অডিয়েন্স টু হিয়ার মাই লেকচার ফর লং টাইম, পুনরায় ধন্যবাদ আমার সকল ধৈর্যকারী ধৈর্যশীল অডিয়েন্সদেরকে, শ্রোতাদেরকে যারা আমার লেকচারটা দীর্ঘ সময় ধরে শুনেছেন, দ্যাটস অল। এইভাবে সাধারণত একটা লেকচার ডেলিভার করতে হয়, সাধারণত আমরা সবাই কম আর বেশি বিভিন্ন ধরনের লেকচার ডেলিভার করে থাকি, তো এই ধরনের লেকচারগুলো যখন আপনার স্ট্যান্ডার্ড হবে তখন সেটা শ্রোতাদের কাছেও খুব অ্যাট্রাকটিভ হবে। আপনারা এই রুলসগুলো ফলো করে আপনারা যে কোনো একটা লেকচারকে ইফেক্টিভ করে তুলতে পারেন আপনার শ্রোতাদের কাছে, আর এগুলো ফলো করুন, ফলো করার মাধ্যমে আপনি লেকচারকে আরও স্ট্যান্ডার্ড করে তুলুন, এবং আপনি ইংলিশে সেটা ইংলিশে বললে আরও বেটার হবে, যদি আপনি শুধু কোনো ইংলিশ রিজনে থাকেন দ্যাট টাইম, অথবা বাংলাদেশে থাকেন বাংলার সাথে সাথে ইংলিশটাকে যদি বা আপনি বা অ্যাড করেন তাহলে কিন্তু দ্যাট উড বি এ প্লাস পয়েন্ট টু ইউ, আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। তো এইভাবে সাধারণত একটা লেকচারকে আপনি ফ্রুটফুল করে তুলতে পারেন আপনার অডিয়েন্সের কাছে, আর এগুলো ফলো করার মাধ্যমে আপনি অনেকটা এগিয়ে যেতে পারেন আপনার লেকচারের দিকতে হোক অথবা আপনার মন মানসিকতার দিকতে হোক, অডিয়েন্সের কাছে অনেকটা গ্রহণযোগ্যতা লাভ করতে পারেন। তো আজকে এতটুকু এই লেকচার কীভাবে ডেলিভারি করবেন এই বিষয়গুলো দেখিয়ে দিলাম, ইনশাআল্লাহ নেক্সট টাইম হয়তো অন্য কোনো টপিক নিয়ে, আর অবশ্যই যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো নিয়ে আমি আলোচনা করতে চেষ্টা করি, আর আমি জানি যে টপিকগুলো আসলে বর্তমানে কোন কোন ধরনের টপিকগুলো মানুষ সাধারণত ফেস করে থাকে এগুলো দরকার। তো এইভাবে সাধারণত আমার লেকচারগুলো শুনতে থাকুন, আর আমাকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট দিয়ে সাহায্য করবেন, অবশ্যই আমি চেষ্টা করবো ভালো ভালো আউটপুট আপনাদেরকে দেওয়ার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আজকে আমার লেকচার এতটুকুই।